আমাদের পৃথিবী সৌরমণ্ডলের সবথেকে ব্যতিক্রমী গ্রহ, কারণ একমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব আছে, যেটা ব্রহ্মাণ্ডের অন্য কোনো গ্রহে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকার পিছনে অনেকগুলো কারণ আছে, যার মধ্যে অন্যতম হল পৃথিবী সূর্যের হ্যাবিটেবল জোনে অবস্থান এবং পৃথিবীতে জলের উপস্থিতি। তবে পৃথিবীর কাছে আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেটা পৃথিবীতে উপস্থিত প্রাণীদের মহাকাশের ভয়াবহতা থেকে সুরক্ষিত রাখে। যদিও এই বিষয়ে সাধারণ মিডিয়াতে খুব বেশি কথা বলা হয় না। আসলে আমি পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের কথা বলছি। পৃথিবীর চারিদিকে একটা শক্তিশালী রক্ষা কবচ আছে, আর এই কবচটা ব্রহ্মাণ্ডের দ্বিতীয় সবথেকে শক্তিশালী ফোর্স দ্বারা তৈরি হয়। এই ফোর্সের নাম হলো ইলেকট্রোম্যাগনেটিজম। এই কবচটা আমাদের পৃথিবীকে সূর্য থেকে আগত ক্ষতিকারক সৌর বায়ু থেকে রক্ষা করে এবং একটা অদ্ভুত ধরনের সাউন্ড প্রডিউস করে। আসলে এই শব্দটা বিজ্ঞানীরাই তৈরি করেছেন, তবে এর মানে কিন্তু এই নয় যে এটা নকল। বিজ্ঞানীরা একটা টেকনিক ব্যবহার করে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে সাউন্ডে কনভার্ট করেন এবং এরকমই কিছু সাউন্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাবো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা পৃথিবীর আওয়াজ শুনতে পাবেন, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথমে আপনাদের এটা জানিয়ে দেব যে আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড কিভাবে কাজ করে। আপনারা ছোটবেলায় নিশ্চয়ই পড়েছেন যে পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা অনেক বেশি হয়, আর এটাকে কোর বলা হয়। পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় ৬০০০ কিলোমিটার নিচে উপস্থিত এই কোরের তাপমাত্রা সূর্যের তাপমাত্রার কাছাকাছি থাকে। পৃথিবীর এই স্তরে গলন্ত মেটাল উপস্থিত থাকে। অত্যাধিক তাপমাত্রার কারণে মেটালের পার্টিকেলে উপস্থিত ইলেকট্রন তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ফ্রিভাবে মুভ করতে থাকে। যখন কোনো ইলেকট্রন মুভ করে তখন তার কারণে কারেন্ট প্রডিউস হয়, আর যখনই কারেন্ট প্রডিউস হয় তখন তার ফলে ম্যাগনেটিক ফোর্স তৈরি হয়। পৃথিবীর কেন্দ্রে প্রডিউস হওয়া এই ম্যাগনেটিক ফোর্সের কারণে এর কাছে ম্যাগনেটোস্ফিয়ারের ফরমেশন সম্ভব হয়। এটা একেবারে পৃথিবীর রক্ষা কবচের মতো, যেটা সূর্য থেকে আগত চার্জ পার্টিকেলের হাত থেকে পৃথিবীকে সুরক্ষিত রাখে। স্ক্রিনে দেখানো ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে সূর্যের পার্টিকেল আমাদের পৃথিবীর উপরে হামলা চালায়, কিন্তু এই ম্যাগনেটোস্ফিয়ার আমাদের সেই হামলার হাত থেকে রক্ষা করে। আমাদের পৃথিবী অনেক ভাগ্যবান যে এখানে ম্যাগনেটোস্ফিয়ারের উপস্থিতি আছে, কারণ সমস্ত গ্রহের কাছে এই ম্যাগনেটিক ফিল্ড থাকে না। এর সবথেকে ভালো উদাহরণ হলো আমাদের প্রতিবেশী মঙ্গল গ্রহ। বিজ্ঞানীদের বক্তব্য অনুযায়ী একটা সময় মঙ্গল গ্রহের কাছেও ম্যাগনেটিক ফিল্ডের উপস্থিতি ছিল, কিন্তু কিছু প্রাকৃতিক কারণের জন্য এখন সেই ম্যাগনেটিক ফিল্ড চলে গেছে। এই জন্যই বর্তমানে মঙ্গল গ্রহ একটা অনুর্বর গ্রহে পরিণত হয়েছে। সূর্য থেকে আগত পার্টিকেল যখনই কোনো গ্রহের সঙ্গে ধাক্কা খায় তখন তার পৃষ্ঠকে সম্পূর্ণরূপে নষ্ট করে দেয়। শুধু তাই নয়, এটা সেই গ্রহে উপস্থিত প্রত্যেকটা লিকুইড সাবস্ট্যান্সকে বাষ্পীভূত করে দেয় এবং সেই গ্রহের পৃষ্ঠতলকে একেবারে ড্রাই করে তোলে। যদি কোনো গ্রহে বায়ুমণ্ডল উপস্থিত থাকে তাহলে এই পার্টিকেল সেই বায়ুমণ্ডলকেও নষ্ট করে দেয়। মঙ্গল গ্রহের সাথেও কিছুটা এরকমই হয়েছিল। একসময় মঙ্গল গ্রহের কাছে বায়ুমণ্ডল এবং ম্যাগনেটিক ফিল্ড উভয় উপস্থিত ছিল, কিন্তু ম্যাগনেটিক ফিল্ড চলে যাওয়ায় এই পার্টিকেলের কারণে মঙ্গলের বায়ুমণ্ডলও নষ্ট হতে শুরু করে। একটা সময় এমন আসে যখন ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে সঙ্গে এই বায়ুমণ্ডলও মঙ্গল গ্রহ থেকে চলে যায়। আমাদের পৃথিবীর সঙ্গে এমন কিছু হওয়ার সম্ভাবনা নেই, কারণ যেমনটা আমি আপনাদের আগেই বললাম যে পৃথিবীর কাছে ম্যাগনেটোস্ফিয়ার নামক রক্ষা কবচটা আছে। যখনই কোনো চার্জ পার্টিকেল এই ম্যাগনেটোস্ফিয়ারের সঙ্গে ধাক্কা খায় তখন সেটা সরাসরি এর মধ্যে আটকে যায় এবং পৃথিবীর মেরুর দিকে চলে যায়। এই প্রসঙ্গে আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, আর সেটা হলো ম্যাগনেটোস্ফিয়ারকে কোনো সাধারণ জিনিসের মতো দেখা যায় না। যেভাবে আপনারা মাধ্যাকর্ষণ শক্তিকে দেখতে পারেন না, ঠিক সেইভাবে আপনারা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স দ্বারা তৈরি করা এই ম্যাগনেটোস্ফিয়ারকেও দেখতে পাবেন না। যদিও মাধ্যাকর্ষণ শক্তির মতোই আপনারা এর প্রভাবকে অবশ্যই অনুভব করতে পারবেন। আপনারা কি কখনো এটা ভেবে দেখেছেন যে কম্পাসের কাঁটা সবসময় উত্তর দক্ষিণে পয়েন্ট করে থাকে কেন? এর কারণও কিন্তু আমাদের পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড। যাই হোক, এবার আমরা আমাদের আজকের টপিকে ফিরে আসি। ম্যাগনেটোস্ফিয়ারে আটকে থাকার পর এই পার্টিকেলস মেরুতে আসে এবং সেখানে একটা অদ্ভুত ধরনের জিনিসের সৃষ্টি হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই ঘটনাটাকে ভিন্ন ভিন্ন নাম দেওয়া হয়েছে।
কিন্তু সাধারণত এই ঘটনাটাকে মেরুজ্যোতি, অরোরা, বোরিওলিস এবং নর্দার্ন লাইটস নামে পরিচিত। এটা আসলে সেই চার্জ পার্টিকেল যেটা একসময় সূর্যের মধ্যে অবস্থিত ছিল আর আমাদের পৃথিবীকে ধ্বংস করার জন্য এসেছিল। তবে এই ঘটনাটা শুধুমাত্র আমাদের পৃথিবীতেই নয়, বরং সৌরজগতের আরও কিছু গ্রহে দেখা যায়, যেমন শনি গ্রহ এবং বৃহস্পতি গ্রহ। এই দুটো গ্রহের কাছেও একটা শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড আছে, যার ফলে এই পার্টিকেল তার মধ্যে আটকে এই গ্রহের মেরু অঞ্চলে পৌঁছে যায় আর এই সুন্দর দৃশ্যটার ফরমেশন হয়। স্ক্রিনে দেখানো ছবিতে আপনারা শনি গ্রহের মেরুজ্যোতি বা অরোরার সুন্দর দৃশ্যটা দেখতে পাবেন। ইউরোপিয়ান স্পেস এজেন্সির সোয়াম স্যাটেলাইট মিশনে এই অরোরার মাধ্যমে তৈরি হওয়া রেডিও ওয়েভকে রেকর্ড করা হয়েছিল। পরবর্তী সময় সেই রেডিও ওয়েভকে সাউন্ডে কনভার্ট করা হয়। বন্ধুরা, এখন আপনারা যে আওয়াজটা শুনতে চলেছেন সেটা আমাদের পৃথিবীর এই রক্ষা কবচের আওয়াজ, যেটা আমাদের অনেক বিপদের হাত থেকে সুরক্ষিত রাখে। এই শব্দটা শুনতে অদ্ভুত হলেও এটাই হলো আমাদের পৃথিবীর সাউন্ড। তাহলে বন্ধুরা, হেডফোন লাগিয়ে বসে পড়ুন এবং এই আওয়াজটা মনোযোগ দিয়ে শুনুন। এটাই ছিল আমাদের ম্যাগনেটিক ফিল্ডের আওয়াজ। তবে এটাই কিন্তু পৃথিবীর একমাত্র আওয়াজ নয় যেটা বিজ্ঞানীরা রেকর্ড করেছেন। এছাড়াও তারা পৃথিবীর আরও একটা ইন্টারেস্টিং আওয়াজ রেকর্ড করেছেন। তবে এখন আপনাদের প্রথম আওয়াজটা সম্পর্কে কিছু বিশেষ কথা জানিয়ে দেব। সবার প্রথমে আপনাদের এটা জানাবো যে এই আওয়াজটা কিন্তু সরাসরি রেকর্ড করা হয়নি। যেমনটা আমি আপনাদের আগেই বলেছিলাম যে বিজ্ঞানীরা একটা টেকনিকের সাহায্যে রেডিও ওয়েভকে সাউন্ড ওয়েভে কনভার্ট করে দেন। মহাকাশে কোনো ধরনের আওয়াজ শুনতে পাওয়া অসম্ভব ব্যাপার, কারণ মহাকাশে পার্টিকেলের ডেনসিটি অনেক কম। সহজ ভাষায় পার্টিকেলের ডেনসিটির অর্থ হল পার্টিকেলের ঘনত্ব। যদি কোনো মিডিয়ামের দুটো পার্টিকেল একে অপরের তুলনায় অনেক কম দূরত্বে উপস্থিত থাকে, তাহলে সেই মিডিয়ামের পার্টিকেল ডেনসিটি অনেক বেশি হবে। আবার যদি দুটো পার্টিকেল একে অপরের তুলনায় অনেক বেশি দূরত্বে উপস্থিত থাকে, তাহলে সেই মিডিয়ামের পার্টিকেল ডেনসিটি কম হবে। পৃথিবী পৃষ্ঠ থেকে 160 কিলোমিটার উপরে যাওয়ার পরে পার্টিকেলের ডেনসিটি এত কম হয়ে যায় যে সেখানে সাউন্ডও ট্রাভেল করতে পারে না। এই জন্যই মহাকাশে যাওয়ার পর কোনো আওয়াজ শোনা যায় না। বিজ্ঞানীদের মতে এটা ভীষণ ভালো বিষয় যে মহাকাশে কোনো সাউন্ড ট্রাভেল করতে পারে না, কারণ যদি এটা সম্ভব হতো তাহলে আমরা সূর্য এবং ব্রহ্মাণ্ডে উপস্থিত অন্যান্য সমস্ত অবজেক্টের এত তীব্র আওয়াজ শুনতে পেতাম যে আমরা জীবিত থাকতে পারতাম না। বিজ্ঞানীরা প্রতিদিনই কোনো না কোনো বড় বিস্ফোরণের দৃশ্য রেকর্ড করেন। যদি শব্দ মহাকাশের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারত, তাহলে সেই সব বিস্ফোরণ থেকে নির্গত শব্দ আমরা শুনতে পেতাম, যেটা শুধু ভয়ানকই নয় বরং প্রাণঘাতী হয়ে থাকে। বিজ্ঞানীদের মতে ভ্যান অ্যালেন বেল্টে তারা এমন সব রেডিও ওয়েভ রেকর্ড করেছেন যার শব্দ খুবই অদ্ভুত। ভ্যান অ্যালেন বেল্ট আসলে রেডিয়েশনের একটা বেল্টের মতো, যেটা পৃথিবীকে চারদিক থেকে ঘিরে রেখেছে। এই আওয়াজটাও এনার্জেটিক পার্টিকেল দ্বারা প্রডিউস করা হয়েছে, যেটা আমাদের পৃথিবীর প্লাজমা স্ফিয়ারে উপস্থিত আছে। এটা হলো আমাদের পৃথিবীর আশেপাশে উপস্থিত এমন একটা এলাকা যেখানে প্রচুর পরিমাণে ইলেকট্রন উপস্থিত থাকে। যখন আমাদের পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ার রোটেট করে, তখন এইসব পার্টিকেলের গুচ্ছগুলোকে নিরুপায় হয়ে এর সঙ্গে ঘুরতে হয়। যখন এটা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেল করে, তখন তার ফলে প্লাজমা ওয়েভ নামের একটা ওয়েভের ফরমেশন হয়। এই ওয়েভ থেকে নির্গত রেডিও ফ্রিকোয়েন্সিকে আপনারা সাউন্ডের ফর্মে শুনতে পাবেন। এবার শুনে নিন সেই আওয়াজ। আমি জানি যে এই শব্দটা ভীষণই অদ্ভুত। এটা শুনলে একেবারেই মনে হয় না যে আমাদের পৃথিবী এই ধরনের শব্দ তৈরি করতে পারে। পৃথিবীর আরেকটু কাছে গেলে এরকম আরেকটা অদ্ভুত আওয়াজ শোনা যায়। শুনে নিন সেই আওয়াজ। আপনারা যদি এই আওয়াজটাকে চোখ বন্ধ করে শোনেন, তাহলে আপনাদের মনে হবে যেন আপনারা কোনো সায়েন্স ফিকশন মুভি দেখছেন, যেখানে মহাকাশের যুদ্ধে লেজার গান ব্যবহার করা হচ্ছে। সো বন্ধুরা, পৃথিবীর এই আওয়াজগুলোর মধ্যে কোনটা শুনে আপনি সব থেকে বেশি অবাক হয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানান।